Thank you, everyone. Welcome to my fifth semester class on T.S. Eliot's Holoman. And this is perhaps going to be my last class on Eliot, and specifically on the Holoman. And today I'll try to finish off the poem. So we have actually finished off the first two stanzas of the Holoman. As I have already described you about the background of the Holoman, let us remind a bit about the background of the Holoman, in which background this particular poem has been written. The Holoman published in the year 1925, a very important year because we have to remember that the First World War ends around 1919, and an atmosphere of the gloom, an atmosphere of the bleakness, an absolute sadness actually pervaded the entire Europe. So this particular poem has actually five sections, and each five sections has a very fragmentary outlook about the Europe, about its dry landscape, about the arid landscape of the Europe. Dekhbe ei poeme bibhinno imagery kotha bola hoyeche, hollow men der kotha bola hoyeche, stone images are raised in the supplication of a dead man's hand, stone imagery kotha bola hoyeche amra porobortikale porbo, ek dhoroner dry atmosphere er kotha bola hoyeche. Barbar ei poeme we will see that the entire Europe is being compared to the desert. Gota Europe ke almost morubhumir shonge compare kora hoyeche. We are the hollow men, we are the stuffed men, leaning together headpiece filled with straw. Amra din amra class e porechi as if the poet is comparing all the Holoman to the mannequin jara shopping mall e dariye thake, jader bhitore kichu nei, who do not have any internal structures, who do not have any bodily organs, who do not have any sensitivity, any sense of feeling. These kind of people are here referred to. And who are the Holoman? Holoman are actually we human beings are Holoman. Holoman are people of the entire Europe after the post-First World War, which imposed a very, I would say, degrading treaty of the Versailles. Jeta Versailles chukti bola hai. First World War pore chapiye deya hoychilo Germany ro pore. Onekei bole jor kore ekta desher opore apoman kore ekta chukti chapiye deya hoychilo. Germany birat boro dosh korechilo, kintu tao ei chukti chapiye dewatao ekta birat boro dosh. Fallen atmosphere of the hopelessness, religious conversion, redemption, all these atmosphere of the hopelessness, sadness, eta ei gota poem jure perfect korche. Ebong tar shonge shonge Eliot's failing marriage with his first wife Vivian Hyde. I already informed you that Eliot married Vivian Hyde, an American English woman who was very attractive. She married and she and Eliot married in 1915. 1915 সালে তাদের বিয়ে হয়। যখন এলিয়ট তার বিখ্যাত টেক্সট দ্য ওয়েস্টল্যান্ড, তার বিখ্যাত পোয়েম ওয়েস্টল্যান্ড লিখছে, তখন এলিয়ট ইজ অ্যাকচুয়ালি অ্যাডমিটিং হিমসেলফ ইন দ্য স্যানাটোরিয়াম অফ দ্য লুজেইন স্যানাটোরিয়াম, সুইজারল্যান্ডের একটা অ্যাসাইলামের মধ্যে। অলমোস্ট পাগল হয়ে যাওয়া এলিয়ট এই লেখা লিখছে, কারণ এলিয়টের স্ত্রীও গট ম্যাড around 1922-23 অ্যাংলিকানিজমে কনভার্টেড হবে, সেই কনভার্টেড হওয়ার আগে কিন্তু এই পোয়েমটা পাবলিশ হচ্ছে। ফলে দ্যাট এলিয়ট ওয়াজ অ্যাকচুয়ালি আ ম্যান হু ওয়াজ অলমোস্ট এথেইস্ট, হু নেভার বিলিভড ইন এনি কনসেপ্ট অফ দ্য গড, হি ওয়াজ অলমোস্ট এ নিহিলিস্ট। বাট দিস ম্যান ইজ অ্যাকচুয়ালি ফিলিং আ নিড অফ কনভার্টিং হিমসেলফ ইন টু আ ডিভাউট খ্রিস্টান। তার নিজের মধ্যে ঈশ্বরের প্রয়োজনীয়তার মানে তার মনে হচ্ছে ঈশ্বর ঈশ্বর বলে হয়তো কিছু এই পৃথিবীতে আছে। এরকম একটা মানুষের ঈশ্বর বলে কিছু একটা মানে, মানে ঈশ্বরের এক্সিস্টেন্সের উপরে বিশ্বাস জাগাটাও একটা খুবই মানে অবাক কাণ্ড, এটা হওয়ার কথা নয়। ফলে দিস গ্রোয়িং টেনশন বিটুইন
theism and atheism, between belief and the non-belief, bishash ebong obishasher moddhe the growing tension, we can find it in the holomen. Jeta amra holomen er moddhe dekhte pacchi. So ei poem shuru hocche epigraph diye, dutu bikkhato epigraph. One is referring to the Mr. Cruz, Heart of Darkness er character, Marlowe, Conrad er Heart of Darkness, okhane Marlowe er character chilo. Ebong a penny for the old guy, referring to the করছে old guy বলতে guy fox কে refer করছে, যে parliament উড়িয়ে দেওয়ার plan করেছিল, gunpowder plot. আমি আগের দিনের ক্লাসে এই দুটো এপিগ্রাফের বিষয়ে ডিটেইলে বলেছি, যদি কেউ আগের দিনের ক্লাস অ্যাটেন্ড করে না থাকো আগের দিনের রেকর্ডটা একটু দেখে নিও, ওখানে প্রথম দুটো সেকশন খুব ভালো করে পড়ানো আছে. আজকে আমরা এই তিন নম্বর সেকশন থেকে শুরু করব হলমেনের. তাহলে মোটামুটি হলমেনের ব্যাকগ্রাউন্ডে গিয়ে আগের দিনের ক্লাস করনি আশা করছি পরিষ্কার হয়েছে. আমরা থার্ড সেকশন থেকে শুরু করছি, যদি কেউ আগের দিনের ক্লাস করে না থাকো একটু কষ্ট করে ইউটিউবে গিয়ে দুটো সেকশন একটু পড়ে নেবে তারই হবে. সো থার্ড সেকশন আমরা শুরু করছি আজকের ক্লাসে. দিস পার্টিকুলার সেকশন অ্যাকচুয়ালি বিগিনস উইথ দ্য ইমেজারি অফ দ্য ডেথ. রিপিটেডলি এলিয়ট ইজ টকিং অ্যাবাউট দ্য অ্যাটমসফিয়ার অফ ডেথ. This is the dead land, Mrito Bhumi. This is the cactus land. What is cactus? Anyone in the class? You all know perhaps what is cactus. It's a thorn. Cactus is a kind of, tree. Thorn, jar moddhe ek dhoroner kaanta thake, that is cactus. Bole. This very imagery of the cactus kothay jonma hai. Cactus, amra jani jonma hocche desert. This very imagery of the cactus tree actually takes us to the desert. This is cactus. This very imagery of the desert, the author is actually imagining the entire Europe to be a desert. Eliot himself wrote the famous poem, The Wasteland, in 1922. This is the poem, The Wasteland, W-A-S-T-E. The wasteland. West মানে যেটা নষ্ট হয়ে যাওয়া জমি. This is almost like in cactus land, যেটা নষ্ট হয়ে গেছে. The west is actually a pun, P-U-N, to the west, W-E-S-T. পশ্চিম, পশ্চিমী সভ্যতা, western civilization, western philosophy, W-E-S-T, আর এটা west, W-A-S-T, একই উচ্চারণ. ওই জন্য এটাকে পান বলা হয়, P-U-N. অলমোস্ট ওয়েস্টার্ন সিভিলাইজেশন কে তিনি ওয়েস্ট বলছেন. এর আগে 1922 তে এই পয়েন্টটা তোমরা এমএ তে পড়বে, দ্য ওয়েস্টল্যান্ড. সো এর আগে 1922 তে এলিয়ট অলরেডি ওয়েস্টল্যান্ড লিখে ফেলেছেন, যেখানে হি অ্যাকচুয়ালি কম্পেয়ার দ্য এন্টায়ার ইউরোপ টু দ্য ডেজার্ট, টু আ ডেড ল্যান্ড. সো ক্যাকটাস ইজ বেসিক্যালি আ পার্টিকুলার জেনেরা অফ আ থর্নি ট্রি. একটা থর্নি ট্রি যেটা বেসিক্যালি ডেজার্টের মধ্যে জন্মায় তাকে ক্যাকটাস বলে. যখনই এখানে পোয়েট বলছেন যে দিস ইজ দ্য ডেড ল্যান্ড, দিস ইজ দ্য ক্যাকটাস ল্যান্ড, আমাদের সামনে গোটা ইউরোপের যুদ্ধ বিধ্বস্ত প্রথম ইউরোপ, দ্য ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার ডিস্ট্রয়েড ইউরোপ. হিয়ার দ্য স্টোন ইমেজেস আর রেজড, হিয়ার দে রিসিভ দ্য সাপ্লিকেশন অফ আ ডেড ম্যানস হ্যান্ড. ভেরি ইম্পর্টেন্ট. সাপ্লিকেশন মানে সাপ্লিকেশন, হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য ওয়ার্ড সাপ্লিকেশন? Supplication means worship. ঠিক বলেছে. এবার stone images are raised and here they receive the supplication of a dead man's hand. Supplication means the action of asking or begging for something earnestly or humbly. চাইছে. It's a form of prayer where someone humbly requests to get it. That is supplication. এবার আমরা ফিরে যাব poem এ, এবং here the stone images are raised. Basically, আমরা যদি আমাদের রিলিজিয়াস এভলিউশন দেখার চেষ্টা করি, আমাদের ধর্মীয় যে বিবর্তন যদি দেখার চেষ্টা করি, আমরা দেখব মানুষ জীবনের প্রথম দিকে একেবারে আমাদের সভ্যতার সূচনার দিকে এক ধরনের ওয়ারশিপ করত, তাকে বলা হয় আইডোল্যাট্রি, IDOLATRY. হোয়াট ইজ আইডোল্যাট্রি? আইডোল্যাট্রি ইজ বেসিক্যালি ওয়ারশিপিং, যেটা আমরা হিন্দু ফিলোসফিতে, হিন্দু ধর্মে এবং গ্রিক ফিলোসফিতে চিরকালই করে এসেছি, হিন্দু ধর্মে এখনো করি. আইডোল্যাট্রি ইজ দ্য ওয়ারশিপ অফ অ্যান আইডল
though it were God. মানে একটা আমরা একটা আইকনকে ধরে নিই তো এটা ঈশ্বর বলে তাকে আইডল বলে পুজো করি, সেটা পাথরের হতে পারে, যেটা অন্য কিছুতে হতে পারে। ইন আব্রাহামিক রিলিজিয়ান্স স্পেসিফিক্যালি জুডাইজম, খ্রিস্টিয়ানিটি, ইসলাম, আইডোলাট্রি কনোটস দ্য ওয়ারশিপ অফ সামথিং অর সামওয়ান আদার দেন দ্য আব্রাহামিক গড অ্যাজ ইফ ইট ওয়্যার গড। যে কোনো আব্রাহামিক রিলিজিয়নে আইডোলাট্রি কিন্তু সম্পূর্ণরূপে ইনহিবিটেড অ্যান্ড প্রোহিবিটেড, করা যায় না। এবং আইডোলাট্রি যে কোনো আব্রাহামিক রিলিজিয়ন, সেটা জুডাইজম হতে পারে, খ্রিস্টিয়ানিটি হতে পারে, ইসলাম হতে পারে, স্যামারিটেরিয়ানিজম হতে পারে, সেখানে তুমি ইফ ইউ আর ওয়ার্শিপিং আ গড উইথ আ ফর্ম অফ এন আইডল, তুমি যদি কোনো একটা পাথরের মূর্তিকে ঈশ্বর বলে পুজো করো, ওরা সেটাকে বলবে দ্যাট ইজ আ প্যাগান, প্যাগান থিং, প্যাগান মানে বহুদেববাদ, বিলিভিং ইন মাল্টিপল গডস, বিকজ আব্রাহামিক রিলিজিয়ান্স স্ট্রংলি বিলিভড ইন দ্য মনোথেইজম। এই কনসেপ্টটা কিন্তু খুব ভালো করে বুঝতে হবে, আব্রাহামিক গডস স্ট্রংলি বিলিভস অন দ্য মনোথেইজম। হোয়াই? বিকজ দে বিলিভ ইন্টু অ্যান অ্যাবস্ট্রাক্ট কনসেপ্ট অফ গড, যে ভগবানকে ঈশ্বরকে ছোঁয়া যায় না, ধরা যায় না, যাকে স্পর্শ করা যায় না। সো আব্রাহামিক রিলিজিয়ন, আব্রাহামিক রিলিজিয়ন, দে প্রোহিবিটস আইডোলাট্রি, আইডোলাট্রি। এবং আমরা যদি বাইবেল পড়ি, বাইবেলের অনেকগুলো ভাগ, জেনেসিস, ডিউটেরোনমি, বুক অফ দ্য জাজেস, এবং এই কবিতায় কিন্তু বাইবেলের প্রচুর প্রচুর অ্যালিউশন আছে। মাথায় রেখো, দিস পার্টিকুলার পোয়েম ইজ নট অ্যান ইজি পোয়েম, এটা কিন্তু সহজ পোয়েম নয়। পাতায় পাতায় বাইবেলের ইমেজারি আমরা একটু পরেই পড়বো, স্যামসনের কথা। এখন আমরা পড়ছি এই আইডোলাট্রির কনসেপশন কেমন করে আব্রাহামিক রিলিজিয়নে প্রহিবিট করা হয়েছে। এবং বাইবেলের বিভিন্ন জায়গায় যারা এই আইডল বা মূর্তি পুজো করেছে, দে হ্যাজ বিন অ্যাকচুয়ালি টার্মড অ্যাজ প্যাগান, অ্যান্ড খ্রিস্টিয়ানিটি অ্যাকচুয়ালি হেটস প্যাগানিজম, PAGANISM. Paganism means believing in the multiple gods, that is polytheism. Polytheism means believing in many gods, Hindu philosophy. For example, Greco-Roman civilization, they strongly believed on the polytheistic religion, but Christianity, Islam, they doesn't endorse this kind of polytheism. So these, in these monotheistic religions, idolatry has been considered as the worship of the false gods and is forbidden by the values such as the Ten Commandments. Ten Commandments kon kake refer koreche? Moses, je commandment receive kore directly from the God, is known as the Ten Commandments. Jeta ke Decalogue bola hoy, jar upore bhitti kore porobortikale Bible toiri hoy. Fole monotheistic religion er kache idolatry is actually worshiping of the false gods. ভুল ঈশ্বরের পূজা অর্চনা করার জন্য দেখবে এই প্যাগান শব্দটাকে, প্যাগানিজম এই শব্দটাকে খ্রিস্টিয়ানিটির অপোজিশনে সবসময় ইউজ করা হয়। খ্রিস্টিয়ানিটি প্যাগানিজম, প্যাগানিজম মিন্স এ রিলিজিয়ন আদার দেন ওয়ান অফ দ্য মেইন ওয়ার্ল্ড রিলিজিয়ান্স, স্পেসিফিক্যালি নন খ্রিস্টান অর প্রি খ্রিস্টান রিলিজিয়ন, তাকে প্যাগান বলা হয়। ফোর্থ সেঞ্চুরিতে, আর্লি ফোর্থ সেঞ্চুরিতে আর্লি খ্রিস্টান পিপলরা রোমান এম্পায়ারের যে প্র্যাকটিস করা রিলিজিয়ন তাকে প্যাগান বলতো, প্যাগান রিলিজিয়ন। এইবার ফলে বুঝতে পারছো যে এইখানে এই যে হিয়ার দ্য স্টোন ইমেজেস আর রেজড অ্যান্ড হিয়ার দে রিসিভ দ্য সাপ্লিকেশন অফ আ ডেড ম্যানস হ্যান্ড, অর্থাৎ এলিয়ট বলার চেষ্টা করেছে যে এই যে মূর্তি পূজা, মানে এই মানে এলিয়ট বলছেন যে এই ইউরোপে এখন মানুষ ঈশ্বরের থেকেও বেশি স্টোনে বিশ্বাস করছে, মানুষ ঈশ্বরের থেকে বেশি ঈশ্বরের পাথরে বিশ্বাস করছে, স্ট্রংলি বিলিভিং অন দ্য আইকন, ফলে রাদার দ্যান বিলিভিং অন অ্যান কনসেপ্ট অফ অ্যান অ্যাবস্ট্রাক্ট গড। খ্রিস্টিয়ানিটিতে ইশ্বরের কোনো ছবি হয় না, হিন্দুইজমে ঈশ্বরের ছবি হয়। সো হিয়ার দ্য স্টোন ইমেজেস, স্টোনের তৈরি করা ছবি আর রেজড, এখানে তোলা হচ্ছে বড় বড় পাথর, অ্যান্ড হিয়ার দ্য রিসিভ দ্য সাপ্লিকেশন অফ আ ডেড ম্যানস হ্যান্ড, এখানে মৃত মানুষের হাত, ডেড ম্যানস হ্যান্ড, সাপ্লিকেশন অফ আ ডেড ম্যান, ডেড ম্যান রিসিভিং টু দ্য ম্যান উইদাউট এনি সোল,
যে সমস্ত মানুষের অ্যাজ ইফ কোনো আত্মা নেই, তাদের প্রেয়ার, তাদের তারা এই ধরনের ঈশ্বরের কাছে যাচ্ছে এবং বলছে আমার আমার ভালো করো, আমাকে বাঁচাও, আন্ডার দ্য টুইঙ্কল অফ আ ফেডিং স্টার, দ্য ডেড ল্যান্ড ইজ রেফারিং অলমোস্ট টু দ্য আন্ডারওয়ার্ল্ড, দ্য হেল, টুইঙ্কল অফ আ ফেডিং স্টার, আকাশ আকাশ থেকে যেন কমেট, কমেট মানে ধূমকেতু পড়ছে, এই কমেট পড়া, ধূমকেতু পড়া, এগুলো প্রত্যেকটাই আমরা বলতে পারি একটা অ্যাপোক্যালিপটিক ইমেজারি ক্রিয়েট করছে। অ্যাপোক্যালিপসো, হোয়াট ইজ অ্যাপোক্যালিপস? ACO, APO, the final destruction of the whole world. Yes, absolutely. Apocalyptic means the something which actually refers to the complete destruction of the universe. Jekono religious ritual e jekono religion e kintu ei apocalypse or kotha bola ache. Hindu dharme bola ache kalki avatarer kotha after the kali jug. So Christianity te bola ache apocalypse er kotha, doomsday er kotha, where the entire world will be destroyed. So yeah, twinkle of a fading star, muhurter chokher muhurter moddhe twinkle fading star mane akasher moddhe ekta tara muhurter moddhe dhongsho hoye jabe, nokhotro dhongsho mane tar andere somosto groho gulo dhongsho hoye jabe. Phole Eliot ekhane refer korche ei je cactus land, dead land, referring to the entire Europe. Here the stone images are raised and they receive the supplication of a dead man's hand, stone images referring to the false gods, to the worship of the idolatry, worshipping idol as a god. Ami jani na Hindu philosophy Durga Thakur ke, Durga Thakur is basically an iconography, hoyto Eliot dekhle khubi rege jeten, phole bujhte pachho religion ekta kintu ottonto sensitive issue, ebong amader mathay rakhte hobe mane concept of the religion actually differs from various people to the other. Ebong amader ei je shobhyotar itihashe amra dekhte pachhi dhormer ei je bhoyongkor biborton, mane নানা ভাবে ধর্ম পাল্টেছে, মনোথিস্টিক, পলিথিজম, সেজন্য আমি অ্যাজ এ স্টুডেন্ট অফ দ্য রিলিজিয়ন, কম্পারেটিভ রিলিজিয়ন, এই যে পুরো পড়াশোনাটা ধর্ম রিলেটেড অ্যাবাউট দ্য চেঞ্জ অফ দ্য রিলিজিয়ন, এটাকে বলা হয় কম্পারেটিভ রিলিজিয়ন, মানে ধর্ম চর্চাকে তুমি তুলনা করছো বিভিন্ন জায়গার ধর্ম চর্চাকে অত্যন্ত অবজেক্টিভ সায়েন্টিফিক লেন্স থেকে, এবং ফলে এলিয়টের কাছে, এলিয়ট যেহেতু ওয়াজ এ ডিভাউট খ্রিস্টান, এই যে pagan atmosphere, he is actually hating this kind of thing. He is saying that the concept of god is innate, ishwarer concept tomar bhitore, ekhane kono tumi alada kore eibhabe pujar chona korte parbe na. Ei je stone images eta kintu refer korche aro ekta onnotomo amra bolte pari english ritual ke, ekta pagan english ritual ke, seta hocche Stonehenge. Ami tomaderke chobi dekhabo কয়েকটার, এই যে প্যাগান খ্রিস্টান রিলিজিয়ন, এখানে প্যাগান রিলিজিয়ন যেখানে, এটা ইজিপশিয়ান রিলিজিয়ন যেখানে কাউকে পুজো করা হচ্ছে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে এরকম প্যাগানিজমে এই এইভাবে গোল্ডেন কাফ বলা হয় এটাকে, বিভিন্নভাবে আইডোল্যাট্রিক করা হয়েছে। এবার আমি চলে আসছি এই কবিতাটা যখন এলিয়ট লিখছেন তখন তো ইংল্যান্ডে বসে লিখছেন, ইংল্যান্ডে একটা বিরাট বড় জায়গা জুড়ে এই পাথরের মূর্তি তৈরি করা হয়েছিল। আমরা জানি না এটাকে অনেকে বলে পাথরের মূর্তি, অনেকে বলে ক্লক, অনেকে বলে সময় পরিমাপক যন্ত্র, এটার নাম হচ্ছে স্টোনহেঞ্জ। এটা একসময় পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা আশ্চর্য ছিল, স্টোনহেঞ্জ, STONEHENGE, স্টোনহেঞ্জ। ইটস আ কাইন্ড অফ প্রি হিস্টোরিক মনুমেন্ট ক্রিয়েটেড অন দ্য স্যালিসবারি প্লেন ইন দ্য উইলশায়ার, ইংল্যান্ড, 2 miles অ্যাওয়ে ফ্রম দ্য অ্যামিসবেরি, অ্যামিসবেরি থেকে মোটামুটি 3 মাইল দূরে, 3 কিলোমিটার দূরে, 2 মাইল দূরে এই স্টোনহেঞ্জের মূর্তি তৈরি করা হয়েছে। সারা পৃথিবীর বিভিন্ন আর্কিওলজিস্টের কাছে ইট ইজ এ মিস্ট্রি, কেন এই মূর্তি তৈরি করেছে, কারা তৈরি করেছে কেউ জানে না, অনেকটা পিরামিডের মতো। পিরামিড তো কেন তৈরি করেছে জানে লোকে, যে সেখানে মৃতদেহগুলোকে রাখা হতো সেই সময়কার কিংসদের, কিন্তু এইটা কেন তৈরি করেছে, অনেকে বলে এই সূর্যের রিফ্লেকশনটা পড়তো এবং সেটা দেখে মানে কটা বাজে সেটা এনসিয়েন সিভিলাইজেশনের লোকেরা টাইমটাকে ডিটারমাইন করতো। অনেক স্টোনহেঞ্জ বিভিন্ন সময় তৈরি করা হয়েছে, এটা একদম ইংল্যান্ডেই রয়েছে। অনেকেই বলে খ্রিস্টান রিলিজিয়ন আসার আগে পেগান রিলিজিয়ন লোকেরা এই স্টোনহেঞ্জ রেজ করেছে। এলিয়ট হয়তো এই স্টোনহেঞ্জের যে রেফারেন্স, স্টোন ইমেজেস আর রেজড, অ্যান্ড হিয়ার দে রিসিভ
the supplication of a dead man's hand. ये तो मैं ईश्वर के प्रयोजन एक तर पाथोरे ने मुझे तुम्हें एक ईश्वर के देखा प्रचिष्टा कर चो तार दिके एलियट अमादर दृष्टि करावार चिष्टा कर चे इट एलियट कोनो एक तर पार्टिकुलर रिलिजियन के बोलचे ना द एंटायर यूरोप गोटे यूरोप के रेफर कर चे बोला किन्हें पुरुष करवे चे हाँ सर बेश हम रे ये चच्ची इज इट মানে অনেকে এই জায়গাতে স্যামসনের রেফারেন্স দেয় কিন্তু স্যামসন রেফারেন্সের পরে আসছে একজন আমি আমি বলবো স্যামসন কে একজন ইসরায়েলাইট রিলিজিয়াস লিডার হচ্ছে স্যামসন ওয়ান অফ দ্য জাজেস বুক অফ দ্য জাজেস কিন্তু এখানে ডেড ম্যান বলতে কিন্তু মানে আর্থ বা অন্য কোনো কিছুকে রেফার করার থেকে আমার মনে হচ্ছে যে মানে গোটা ইউরোপের সমস্ত মানুষকে এখানে ডেড ম্যান বলা হচ্ছে মানে এটা আমার ব্যক্তিগত ইন্টারপ্রিটেশন এলিয়টের হলো ম্যান ইজ আ পোয়েম অফ মাল্টিপল ইন্টারপ্রিটেশন অনেক রকম ভাবে ইন্টারপ্রেট করা যায় এলিয়টের মানে এই পোয়েমটা নিয়ে হয়তো প্রায় আজ পর্যন্ত 4,000-5,000 পাতা লেখা হয়েছে এবং অনেকে এই পার্টিকুলার অংশটাকে মানে হেভেনও বলে ইন্টারপ্রেট করে আমি এটাকে হেল বলছি আমি এটাকে ইনফার্নো বলছি এই যে ডেথস আদার কিংডম অনেকে হেভেন বলে কিন্তু আমার মতে দিস ইজ অ্যাকচুয়ালি রেফারিং টু দ্য হেলিশ অ্যাটমসফিয়ার ঠিক আছে ফলে তুমি পোয়েমটাকে তোমার মতো করে মানে অনেক রকম ভাবে ইন্টারপ্রিটেশন সম্ভব ঠিক আছে ফলে তুমি কোন ইন্টারপ্রিটেশনে স্টিক করবে এবং সাবস্টেনশিয়েট করবে সেটা তোমার উপর বুঝতে পেরেছো এলিয়ট ক্লিয়ার করে কিচ্ছু বলেনি বলো পরিষ্কার হ্যাঁ স্যার বেশ আমরা এগোচ্ছি ইজ ইট লাইক দিস ইন ডেথস আদার কিংডম ওয়েকিং অ্যালোন অ্যাট দ্য আওয়ার হোয়েন উই আর ট্রেমব্লিং উইথ টেন্ডারনেস লিপস দ্যাট উড কিস ফর্ম প্রেয়ার্স টু ব্রোকেন স্টোন বলছে ইজ ইট লাইক দিস ইন ডেথস আদার কিংডম এই যে মানে মৃত্যু উপত্যকায় ইন দিস ভ্যালি অফ দ্য ডেথ ডেথস আদার কিংডম ওয়েকিং অ্যালোন অ্যাট দ্য আওয়ার হোয়েন উই আর ট্রেমব্লিং উইথ টেন্ডারনেস এই যে ডেথস আদার কিংডম কে আমি একটুকে বললাম অনেকে বলে হেভেন আমি বলছি ইনফার্নো ওয়াই বিকজ ইউ আর ওয়েকিং অ্যালোন ইউ আর অ্যাবসলিউটলি অ্যালোন ইউর লোনলিনেস ইউর সলিচিউড রেফারিং টু দ্য কনসেপশন দ্যাট হেল ইজ এ লোনলি প্লেস বলে না যে নরক কিন্তু মৃত্যু উপত্যকার মধ্যে একটা একা জায়গা তোমার চারপাশে কেউ নেই ইউর ওয়েকিং অ্যালোন অ্যাট দ্য আওয়ার when we are trembling with tenderness our trembling with tenderness christianity te ei shomoy ta ke bola hoy 6 o'clock generally 6 3 9 ei tinte je hour bishesh kore 3 pm ekdom 3 am in the morning egulo ke prottektai mystic number bola hoy mystic hour bola hoy ebong generally eliot er poem er moddhe 6 o'clock the burnt out ends of smoky days erokom kotha bohubar appear kora hoyeche তোমরা যদি একটু ভালো করে দেখো যে ওয়াই 6 o'clock ইজ দ্য টাইম যেখানে সময়ের ঘড়ির দুটো কাঁটা একেবারে নিজের থেকে সব থেকে দূরে থাকে দিস ইজ ইফ দিস ইজ এ ক্লক ইউ ক্যান ক্লিয়ারলি কম্পেয়ার দ্যাট দিস ইজ দ্য 6 o'clock ছটা এই দুটো কাঁটা একে অপরের থেকে সব থেকে এলিয়েনেটেড কন্ডিশনের মধ্যে থাকে একে অপরের থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন কমপ্লিটলি ডিসকানেক্টেড সেলফ সো এইরকম একটা মিস্টিক্যাল নাম্বার 3, 6, 9 তিনটেই হচ্ছে বেসিক্যালি ক্রিশ্চিয়ানিটিতে মিস্টিক্যাল নাম্বার বলা মানে ম্যাজিক নাম্বার বলা হয় এই সময়ে বিভিন্ন মানে কি বলবো ওরা বলে ওয়ার্শিপ করা মানে ওয়ার্শিপ অফ দ্য গড মন্ত্রোচ্চারণ করা ওই সময়ের জন্য সিক্রেট সো ওয়েকিং অ্যালোন একা উঠে অ্যাট দ্য আওয়ার ওয়েন উই আর ট্রেমব্লিং উইথ টেন্ডারনেস যখন আমরা টেন্ডারনেস রেফারিং টু দ্য সফটনেস টেন্ডারনেস মানে ভালনারেবল যখন আমরা আমাদের ক্ষতি করা সম্ভব যখন আমরা খুবই ভালনারেবল ট্রেমব্লিং উইথ টেন্ডারনেস লিপস দ্যাট উড কিস উনি বলছেন সেই যেই সমস্ত লিপস মানে থোঁট দ্যাট উড কিস রেফারিং টু আ ভেরি ক্লোজ লাভ অ্যাফেকশন ভালোবাসা এলিয়ট বিশ্বাস করতেন kissing embracing these are all forms of religious ritual এগুলো প্রত্যেকটা ধর্মের মতো ইম্পর্টেন্ট
ফলে ঠোঁট যার কাজ এলিয়ট বলছেন চুম্বন করা, সেটা কি করছে? ফর্ম প্রেয়ার্স টু দ্য ব্রোকেন স্টোন। এটাকে দেখলাম, হিয়ার দ্য স্টোন ইমেজেস আর রেজ, হিয়ার দ্য রিসিভ দ্য সাপ্লিকেশন অফ আ ডেড ম্যানস হ্যান্ড। যখন মানুষের একে অপরের কাছে থাকার কথা, ভালোবাসার কথা, সেখানে এই ডেথস আদার কিংডমে দে ফর্ম প্রেয়ার্স টু দ্য ব্রোকেন স্টোন। এই মৃত্যু উপত্যকায় তারা ভাঙা পাথরের কাছে এসে তাকে দেব দেবী বা ঈশ্বর বলে মনে করে তার পূজার চনায় রত। এলিয়ট, এলিয়টস হেট্রেড ফর দিস কাইন্ড অফ রিচুয়ালিস্টিক রিলিজিয়ন, রিলিজিয়াস বেসড অন রিচুয়াল, এই যে বিভিন্ন প্রথা, এই যে প্রথাগুলো বিভিন্ন ধরনের চলে আসা নিয়ম কানুন, এইগুলোর বিপক্ষে এলিয়টের জেহাদ, এলিয়টের এইগুলোর বিপক্ষে এলিয়ট যুদ্ধ ঘোষণা করছেন। ফলে এই যে আইডোলাট্রি, ওয়ার্শিপিং গড, যে যে ঈশ্বরের মধ্যে আসলে ঈশ্বর নেই, আসলে ঈশ্বর রয়েছে মানুষের মনে, এটাই এলিয়ট বলতে গেছেন। আমি একটা খুব সুন্দর লেখা একবার দেখেছিলাম, আমি যখন দিশাতে মাকে চোখের ডাক্তার দেখাতে গিয়েছিলাম, দিশাতে একটা খুব মানে বড় মূর্তি আছে, সেই মূর্তির পাশে লেখা আছে যে দিস আইকন উইল ট্রান্সফর্ম ইনটু গড। আইকন মানে দিস স্টোন ইমেজ, এই যে পাথরের মূর্তি, দিস আইকন উইল ট্রান্সফর্ম ইনটু গড, এটা ভগবানে ট্রান্সফর্ম হবে। অনলি হোয়েন ইউ উইল পুট ইউর লেবার ইনটু ইট, তুমি তোমার পরিশ্রম এর মধ্যে ঢোকাও, তবেই এই ঈশ্বরকে যে তোমার ডাকা, ঈশ্বরের যে অর্চনা, ঈশ্বরকে যে তোমার তোমার যে ভালোবাসা, সেটা তখনই আসলে পরিণত হবে যখন তুমি এটার সঙ্গে পরিশ্রমকে মেশাবে, না হলে হবে না। তাহলে তোমার ভালোবাসা, তোমার পরিশ্রম, তোমার মানে ডাকার, তুমি যে আসলে যেটা চাইছো তার জন্য তোমার তুমি সত্যি চেষ্টা করছো, সেটা থাকতে হবে। এই কথাই হয়তো এলিয়ট এই লাইনগুলোর মধ্যে দিয়ে বলার চেষ্টা করেছেন। আমরা যদি এই লাইনের একটা ছোট মতো প্যারাফ্রেজ করার চেষ্টা করি, তাহলে আমরা বুঝতে পারবো এই যে লাইন নাম্বার 39-44 আমরা পড়লাম এখন, এই যে পোয়েমের শুরু থেকেই দ্য পোয়েম সেটিং হুইচ এলিয়ট ডিসক্রাইবস অ্যাজ আ ডেজার্ট, দ্য ডেড ল্যান্ড, দ্য ক্যাকটাস ল্যান্ড, অ্যাট দিস পার্টিকুলার অ্যাটমসফিয়ার অফ দ্য ডেজার্ট অ্যাকচুয়ালি ইকোজ দ্য ড্রাইনেস ফ্রম দ্য ফার্স্ট স্টানজা, একদম প্রথম স্টানজা যে ড্রাইনেসের কথা বলা আছে, সবকিছু শুকিয়ে যাচ্ছে, এই যে টকিং অফ দ্য ডেড গ্রাস অ্যান্ড দ্য হেডস ফিল্ড উইথ স্ট্র, এটা আগেই আমি বলেছি, হেডস ফিল্ড উইথ স্ট্র, যে হলোম্যান, উই আর দ্য হলোম্যান, উই আর দ্য স্টাফ ম্যান, উই হ্যাভ হেডস ফিল্ড উইথ স্ট্র, আমাদের ভিতরে যেন খড় ভর্তি, এই যে একটা অ্যারিড ল্যান্ডস্কেপ, তার কথা যেন বারবার মনে করিয়ে দিচ্ছে, যেন সত্যি দ্য ইউরোপ হ্যাজ বিন ট্রান্সফর্মিং ইন্টু আ রিয়েল ডেজার্ট। এই যে rather the bleakness of the poem setting seems to be like an extended metaphor for the decline of the european culture, european sanskriti je bhanga bhenge jawa sampurno rupe tar decline hocche, aste aste tar sei sanskriti pore jacche, tar kotha eliot bar bar ekhane bolche. So in other words, the desert he describes in the line 39-40 actually represents the condition of the europe, it has become a cultural desert, সাংস্কৃতিকভাবে একটা সম্পূর্ণ মরুভূমিতে পরিণত হয়েছে, আ কালচারালি ডেড প্লেস উইদাউট এনি ভাইব্রেন্সি অফ লাইফ, যেখানে জীবনের কোনো স্পন্দন নেই, জীবনের স্পন্দনহীন একটা মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে ইউরোপ। এবং আমরা এই যে এতক্ষণ ধরে যে পড়লাম এই জায়গাটা, যে স্টোন ইমেজেস অ্যালিউড টু দ্য প্যাসেজেস ইন দ্য বাইবেল হোয়ার দ্য ইসরায়েলাইটস স্টার্ট ওয়ার্শিপিং দ্য ফলস গড, আমরা জানি ইসরায়েলাইট এবং ফিলিস্তাইনদের মধ্যে যে লড়াই, এবং ফিলিস্তাইনদের স্ট্রংলি বিলিভিং অন দ্য পলিথিস্টিক রিলিজিয়ন, ফিলিস্তাইনরা কিন্তু ইসরায়েলদের শত্রু, এবং ইসরায়েলাইটরাই পরবর্তীকালে এরা এই খ্রিস্টানিটিকে শুরু করবে, কিন্তু ইসরায়েলের একটা সময় এই আইডোলাট্রি আইডোলাট্রিক কোর্ট মানে মানে করতে শুরু করেছিল, যেটা পরবর্তীকালে মোজেস এবং অন্যান্য রিলিজিয়াস লিডাররা তাদেরকে বাধা দেয় এবং সঠিক পথে আনে, তাদেরকে আনে। ফলে এই যে বাইবেল, যেখানে ইসরায়েলাইট দে স্টার্টেড ওয়ার্শিপিং দ্য ফলস গডস হুইচ দ্য বাইবেল কলস দ্য আইডলস অ্যান্ড দ্য গ্রাভেন ইমেজেস, বাইবেল এগুলোকে আইডল বলেছে, ইন আদার ওয়ার্ডস দ্য হলোম্যান আর লাইক দ্য ইসরায়েলাইটস, দে আর ওয়ার্শিপিং দ্য রং গডস, দে হ্যাভ ফলেন ইন টু আইডোলাট্রি, তারা ভুল ঈশ্বরের পূজার্চনা করছে,
this is a key passage in the poem. It suggests that the hollow men's real problem is that they have lost their connection with the God. They have lost their spirituality. They have lost their ability to redeem themselves. নিজেদেরকে সম্পূর্ণরূপে বাঁচিয়ে তোলার যে ক্ষমতা এটা তারা হারিয়েছে। এই যে এই ধরনের স্টাইল অফ দ্য লাইন এটাকে বলা হয় এনজ্যামমেন্ট, ENJAMMENT, এনজ্যামমেন্ট হচ্ছে আনইভেন লেন্থের লাইন গুলোকে বারবার ইউজ করে। দেখবে তোমরা যদি পোয়েমের দিকে তাকাও দেখবে লাইন গুলো আনইভেন, এটা কিন্তু মানে মানে ইভেন নয়, প্রায় একটা স্টেয়ার কেসের মতো, সিঁড়ির মতো দেখতে হচ্ছে, বরাবর উঠে যাবে। এটাকে বলা হয় এনজ্যামমেন্ট, ENJAMMENT। ফলে এই যে একটা আনইভেন ডেড ল্যান্ডস্কেপের অ্যাটমসফিয়ার ক্রিয়েট করছেন, পোয়েমটা শেষ হচ্ছে যে এই লাইনটা দিয়ে শেষ হচ্ছে যে এট দিস আওয়ার ওয়েকিং অ্যালোন, এটা দিয়ে সেকশন থ্রি শেষ হচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে দ্য স্পিকার সাজেস্ট দ্য হলো ম্যান এঙ্গেজ ইন আইডোলাট্রি বিকজ দে আর লোনলি, দে সিক কমফর্ট অ্যান্ড কম্প্যানিয়নশিপ অফ দিস ফলস গডস। এই যে ওয়েকিং অ্যাট দিস আওয়ার, এই যে একা এই এই সময় এই যে লোনলিনেস, দ্য সলিচুড, রেফারিং টু the fact that they seek a companionship of these false gods. So eita diye amader kobitar section 3 ei bhabe shesh hocche. Er pore amra section 4 e jabo jekhane broken jaw of the last kingdom er allusion ta amra pabo. Besh, section 3 motamoti clear bolo? Ha sir. Besh, amra section 4 e jacchi. The eyes are not here. There are no eyes here. বলে রাশকিন মন্ডের একটা বিখ্যাত শর্ট স্টোরি আছে, তোমরা কি এই শর্ট স্টোরিটা কোনোদিন পড়েছো? There are no eyes here বলে না স্যার। খুবই একটা ইন্টারেস্টিং শর্ট স্টোরি এই যে, সরি, There are no eyes here বাই রাশকিন মন্ড আমরা পড়েছিলাম। There are no eyes here, আমরা দা আইজ হ্যাভ ইট পড়েছি রাশকিন মন্ড। রাশকিন মন্ড কি পড়েছো? দা আইজ হ্যাভ ইট। আরেকবার বাবা, শুনতে পেলাম না। সেট দা আইস হ্যাভ, ও ও দা আইস হ্যাভ ইট পড়েছো তাই তো? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দুটো কি একই? দা আইস আর নট হিয়ার। আচ্ছা, দা আইস হ্যাভ ইট ট্রেনের গল্প, ট্রেনের গল্প, হ্যাঁ হ্যাঁ, তাহলে পড়েছি স্যার। হ্যাঁ স্যার পড়েছি, তাহলে দা আইস আর নট হিয়ার ট্রেনের গল্পটাই ওই দা আইস হ্যাভ ইট। মানে গল্পটা হচ্ছে যে মানে দুজনই অন্ধ আর কি, বেসিক্যালি দুজনই ট্রেনের মধ্যে ব্লাইন্ড প্যাসেঞ্জার, দুজনের ব্লাইন্ডনেসই একে অপরের কাছ থেকে লুকাবার চেষ্টা করছে। ট্রেনের মধ্যে উঠেছে দুজন প্যাসেঞ্জার, একটা ব্লাইন্ড ওম্যান, তার গলা সুন্দর, গলার শব্দ শুনতে পাচ্ছে, কিন্তু সেই ওম্যানটা যে ব্লাইন্ড সেটা একেবারে গল্পের শেষে গিয়ে পরিষ্কার হবে, তাই তো? ফলে ন্যারেটর হচ্ছে দ্য ব্লাইন্ড ম্যান। এই যে মানে মানে এই এই যে ইমেজারিটা ভাবো যে আমরা উই আর ট্রাইং টু ওয়্যার আওয়ার মাস্ক সো ওয়েল দ্যাট আওয়ার মাস্ক বিকামিং আওয়ার ফেস। আমরা প্রত্যেকই সবসময় মানে মুখোশ পড়তে বদ্ধপরিকর, যে কেমন করে মুখোশ পড়ে নিজেদের মুখটা লোকাবো অন্যের কাছ থেকে, নিজের যে ফল্ট লাইন গুলো, চ্যুতি বিচ্যুতি গুলো, নিজেদের যে ছোট্ট ছোট্ট আমাদের যে শারীরিক বিচ্যুতি, যে আমি ব্লাইন্ড, আমি তো স্বীকার করতে পারি আই এম ব্লাইন্ড, কিন্তু সেটা করছি না আমরা, কিন্তু মানে ইটস অ্যাকচুয়ালি আ মেটাফার। এটা কিন্তু একটা, এটা কিন্তু পৃথিবীর কাছে রেফার করছে যে এখানে কেবলমাত্র দ্য ব্লাইন্ডনেস ইজ নট ফিজিওলজিক্যাল, এটা কিন্তু কেবলমাত্র শারীরবৃত্তীয় ব্লাইন্ডনেস নয়, ইটস অ্যাকচুয়ালি আ স্পিরিচুয়াল ব্লাইন্ডনেস। সবাই একে অপরের অন্ধত্ব আমরা একে অপরের কাছ থেকে লুকাবার চেষ্টা করছি, দে ট্রাইং টু হাইড আওয়ার ব্লাইন্ডনেস ফ্রম ইচ আদার। এই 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 এইটাই কিন্তু মানে এই লাইনটা থেকে কিন্তু ইন্সপায়ার হয়েছিলেন রাশকিন বন্ড, মানে এলিয়টের হলোম্যানের এই যে দেয়ার আর নো আইজ হিয়ার, এখান থেকে ইন্সপায়ার হয়েছে। মানে এলিয়ট এক একটা লাইন লিখেছে আর সেখান থেকে এক একজন পোয়েট, এক একজন অথার ইন্সপায়ার হয়েছে। আমি এর আগেই বলেছি সানলাইট অন এ ব্রোকেন কলাম বলে আর একটা বিখ্যাত নভেল আছে আতায়া হোসেনের। ফলে এলিয়টের এই যে হলোম্যান, এই পোয়েমের এক একটা লাইন থেকে বিভিন্ন পরবর্তীকালে অন্যান্য শর্ট স্টোরি, অন্যান্য নভেল ক্রিয়েটেড হয়েছে। সো বলছে দ্য আইজ আর নট হিয়ার, বলছে পৃথিবীতে কোনো চোখ নেই। অনেকেই বলে দ্য আইজ, EYE, আইজ ইজ অ্যাকচুয়ালি রেফারিং টু দ্য আই, আই মিন্স আই দ্য প্রোনাউন আই, আমার আমিত্বকে এখানে রেফার করছে। ইটস আ পান অন আইজ অ্যান্ড আইজ, আমার আমিত্ব আর আই,
বাট দেয়ার আর নো আইজ হিয়ার আই ইজ দ্য সিম্বল অফ ভিজুয়ালাইজেশন যেটা দিয়ে মানুষ দেখে গোটা পৃথিবীকে বাট এখানে কোনো চোখ নেই এই মৃত্যু পথ কিছু দেখার নেই দেয়ার আর নো আইজ হিয়ার দেয়ার আর নো আইজ হিয়ার এখানে কোনো চোখ নেই ইন দিস ভ্যালি অফ ডাইং স্টার্স ইন দিস হলো ভ্যালি দিস ব্রোকেন জ অফ আ লাস্ট কিংডম তোমরা একবার ইমাজিন করো যে চারপাশে ডাইং স্টার্স মানে এক একটা নক্ষত্র পরপর মারা যাচ্ছে কমেটের মতো ধূমকেতুর মতো বড় বড় নক্ষত্রের পতন ঘটছে ইন দিস হলো ভ্যালি এই যে ফাঁকা মৃত্যু উপত্যকায় দিস ব্রোকেন জ অফ আর লাস্ট কিংডম জ জ মানে চোয়াল ব্রোকেন জ অফ আর লাস্ট কিংডম মানে এই যে আমাদের এই যে আমাদের মানুষের যে সাম্রাজ্য তার যেন শেষ চোয়ালটাও ভেঙে গেছে But this broken jaw of our last kingdom actually refers to Samson. At the biblical story of the Samson, we refer to it. Amra ekbar chok kore chotto kore golpo ta dekhe nebo ar koyekta chobio amra dekhbo. It's a reference to the biblical story of the Samson, line 55-56, who slew 1,000 Philistines with a new jawbone of an ass. Amra Samson er golpo porbo. স্যামসন হচ্ছে একজন অত্যন্ত শক্তিশালী ইসরায়েলাইট এবং হি ইজ ওয়ান অফ দ্য জাজেস ফার্স্ট অফ দ্য জাজেস ইন দ্য বাইবেল বুক অফ দ্য জাজেস বলে বাইবেলের একটা বই আছে বাইবেলের জাজ হচ্ছে তারা যারা অত্যন্ত জ্ঞানী ওয়াইজ মানুষ কিন্তু ভয়ঙ্কর শক্তিশালী মানুষ এবং এটা কথিত রয়েছে যে স্যামসন এই যে ফিলিস্টাইন কারা ফিলিস্টাইন যারা আইডোল্যাট্রিতে বিশ্বাস করে যারা মেনি গডস এ বিশ্বাস করে যারা যারা দোজ হু আর নট স্পিরিচুয়াল তাহলে যে স্পিরিচুয়াল আর নন স্পিরিচুয়াল যে লড়াই তার কথা এলিয়ট রেফার করছেন a reference to the biblical story of the Samson who slew 1,000 Philistines with a new jawbone of an ass একটা ডানকি বা একটা গাধার যে জবন সেটা দিয়ে প্রায় হাজারটা ফিলিস্টাইনকে সে মারে এর আগে ফিলিস্টাইনরা ইসরায়েলদের ব্ল্যাকমেল করে যে যদি তোমরা স্যামসনকে সারেন্ডার না করো তাহলে সমস্ত ইসরায়েলদের আমি মেরে দেব এবং স্যামসন রাজি হয় বলে চলো আমাকে সারেন্ডার করো সে যায় এবং একটা জবন অফ দ্য অ্যাস দিয়ে প্রায় হাজারটা ফিলিস্তাইনকে সে মারে এন্ড দেন হি কাস্ট অ্যাওয়ে দ্য জবন এন্ড কল দ্য প্লেস রামাত লেহি অর দ্য হাইট অফ দ্য লেহি লেহি ইজ দ্য হিব্রু ওয়ার্ড ফর দ্য জবন যে জায়গায় তার সে মারে ওই লোকগুলোকে তার নাম দেয় রামাত লেহি লেহি মিনস দ্য জবন অফ অ্যান অ্যাস So when Samson was dying of thirst, God actually cleaved a hollow place in the jaw from which water came out. Jokun actually prior Samson mane desert er moddhe harte harte jokun ar Samson pacche na oi 100 Philistine ke marar pore tokhon bhagoban jeta kore he cleaved a hollow place in the jaw ei jaw er moddhe ekta jayga beriye jay oi je jobon diye she mare ebong shekhan theke jol bero hoy when Samson had drunk it His spirit was revived. In the book of the Judges, chapter 15, verse 15 to 19. The allusion evokes a poignant contrast between the biblical landscape and that of the poem, in which there is no spiritual wholeness or sustenance. For the age of Samson, er prithibi jekhane ekta spiritual wholeness chilo, ekta adhyatmik shompurnota chilo, ei prithibite seta nei. Samson ke bachanor jonno ekta biblical god chilo. স্যামসন কে বাঁচানোর জন্য তার তৃষ্ণা নিবারণের জন্য দেয়ার ইজ এ গড কিন্তু এখানে ইটস অ্যান অ্যাবসলিউটলি গডলেস ওয়ার্ল্ড স্যামসনের মাইথোলজি খুব ইন্টারেস্টিং আমরা পাই যে দিস ইজ অ্যাকচুয়ালি আ ফেমাস পিকচার বাই জেমস টিসো এই যে জবন হাতে জবন আছে স্যামসন স্লেজ 1,000 মেন উইথ জবন অফ আ ডানকি একটা গাধার জবন দিয়ে তার চোয়ালের হাড় দিয়ে প্রায় হাজার লোককে মারলো এটা একজন ফ্রেঞ্চ পেইন্টারের আঁকা 1896 অত্যাচার করা হবে তার চুলটা কেটে নেওয়া হবে এবং তার সমস্ত শক্তি চলে যাবে
এটা বিখ্যাত মাইথোলজি। এবং তারপরে এই যে এই যে এই যে দুটো বিরাট বড় বড় পিলারের মাঝখানে স্যামসাংকে বাঁধা হয়েছে, তার চুল আস্তে আস্তে গজাবে, এবং যখন তার চুল গজাবে তারপরে স্যামসাং এই পুরো পিলারটাকে ভেঙে দেবে। ভেঙে দেওয়ার পরে সমস্ত প্রচুর প্রায় থাউজেন্ডস অফ ফিলিস্টাইন মারা যাবে, এবং তার সঙ্গে সঙ্গে স্যামসাং নিজেও মারা যাবে। এইভাবে স্যামসাং এর গল্প শেষ হচ্ছে। সো অ্যাকর্ডিং টু দিস ইজ দ্য টেম্পল অফ দ্য ড্যাগন, ড্যাগনের টেম্পল। এবং ফিলিস্টাইনের টেম্পলে বিশ্বাস করতো, ইসরায়েলাইটের টেম্পলে বিশ্বাস করতো না। So according to the biblical narrative, Samson died when he grasped the two pillars of the temple of the Dagon and bowed himself with all his might. Duto temple of Dagon er duto pillar ke shompurno rupo bhenge eder opore ei puro temple ta porbe, eta diyei book of the judges shesh hoy. To sei je Samson, sei biblical Samson ke kintu ekhane shoron korche T.S. Eliot. So amra Samson er jodi porichoy jante chai, according to the Hebrew Bible, Samson was the last of the judges of the ancient Israelite mentioned in the book of the Judges, chapters 13 to 16 of the Bible. A book of the Judges Bible er ekta boi jekhane seventh book of the Hebrew Bible. Bible er kota boi royeche 16 books Hebrew Bible er, but ei boi er moddhe book of the Joshua, book of the Samuel, ei boi er moddhe kintu ei judges jara ottonto gyani manush jon tader moddhe Samson ekjon. And he is sometimes considered as the as an Israelite version of the popular Near Eastern folk hero. মানে তাকে প্রায় একটা folk hero, মানে তার সম্বন্ধে এমন কাহিনী প্রচলিত যে তিনি সিংহকে মেরেছেন, এই যে Samson's fight with the lion. Samson কে নিয়ে প্রচুর বড় বড় পেন্টিং রয়েছে, প্রচুর পেন্টিং, Samson's fight with the lion. এখানে যে the sacrifice of the manna, Samson এর জন্মের সময় একটা angel এসেছিল। এখানে এই যে যবনের রেফারেন্সটা কিন্তু এলিয়ট ইউজ করেছেন এই বাইবেলের বুক অফ দ্য জাজেস থেকে, স্যামসনের স্টোরি থেকে। মানে আমি বারবার বলছি এলিয়টকে বলা হয়, কিন্তু এলিয়ট কে বলা হয় ইজ আ লিটারারি ক্লেপটোম্যানিয়াক। ক্লেপটোম্যানিয়া মানে, ক্লেপটোম্যানিয়া মানে চুরি করার কিছু, চুরি করার, চুরি করার যে ম্যানিয়া, যদি কারোর মধ্যে একটা এমন একটা রোগ থাকে যে সে কোনখানে গেলে সে চুরি করবেই, এরিয়াকে বলা হয় লিটারারি ক্লেপটোম্যানিয়া। মানে তিনি এমন সুনিপুণ ভাবে বিভিন্ন জায়গা থেকে চুরি করবেন, এমন বিভিন্ন জায়গা থেকে রেফারেন্স গুলো নেবেন। এলিয়ট কিন্তু একটাও নিজের অরিজিনাল থট প্রসেস নয়। এলিয়ট ভয়ঙ্কর পড়াশোনা করা একজন মানুষ, মাথায় রেখো টিএস এলিয়ট, যিনি কিন্তু 10 বছরের মধ্যে বাইবেল পড়ে ফেলেছেন, মহাভারত পড়ে ফেলেছেন, উপনিষদ পড়ে ফেলেছেন সংস্কৃতে at the years when he's 10 years old. He's an absolute prodigy. প্রচুর পড়াশোনা করেছেন এলিয়টের মতো, মানে a poet who has read more books than an old professor বলা হতো এলিয়ট সম্পর্কে। একজন 12-13 বছরের কবি যে একজন ওল্ড প্রফেসর থেকে বেশি বই পড়ছে। ফলে এলিয়টের মাথার মধ্যে কিন্তু সেই সমস্ত পড়ার রেফারেন্স গুলো সবসময় কাজ করছে, কখনো বাইবেল, কখনো এডমান্ড স্পেন্সার, কখনো শেক্সপিয়ার, কখনো জন ডান, কখনো মহাভারত, কখনো উপনিষদ। উনি ওয়েস্টল্যান্ড ইউজ করছে দত্তা দায়াতভাম এবং দামায়াতার রেফারেন্স। ফলে এই যে ভয়ঙ্কর পড়াশোনা অনেকে বলে এলিয়টের একটা ক্ষতি করেছে, কারণ এলিয়টের ফলে অরিজিনালিটি নষ্ট হয়ে গেছে। কিন্তু এলিয়টের কবিতার মধ্যে এত রেফারেন্স পাবে প্রত্যেকটা লাইনে যে একজন টিচার সেটাকে ইন্টারপ্রেট করতে করতে তার মানে পুরো সন্ধে রাত্রি সবকিছুই শেষ হয়ে যেতে পারে। ফলে এই যে বুক অফ দ্য জাজেস এবং স্যামসন এর রেফারেন্স হচ্ছে এটা। বলো পরিষ্কার হয়েছে কিনা? হ্যাঁ স্যার। বেশ, this broken jaw of our last kingdoms refer korche Samson ke, ebong amra egiye jabo. In this last of the meeting places we grope together and avoid speech, gathered on this beach of the tumid river. Bolche ekdom mane last of the meeting places, er pore there will be no meeting ar amra ekke oporer sathe meet korte parbo na ei prithibite. We grope together, groping mane groping, groping কথা বলতে পারছি না। Very important, speech is the medium of communication. Speech is the thing, language is the thing through which we communicate.
ভাষার মধ্যে দিয়ে আমরা একে অপরকে যন্ত্রণা এক্সপ্রেস করি, যদি পৃথিবী থেকে কোনদিন ভাষাই চলে যায়, যদি কথা বলতে না পারি, যদি অন্ধ হয়ে যাই, গ্যাদার্ড অন দিস বিচ অফ দ্য টিউমিড রিভার. টিউমিড মানে কিন্তু অ্যাকেরন বলে এই বিখ্যাত নদীর কথা আছে, যে নদীটা হচ্ছে এই টিউমিড রিভার বলা হয়। আমরা পাঁচটা নদীর কথা বলেছিলাম, অ্যাকেরন ইজ ওয়ান অফ দ্য রিভার্স। অ্যাকেরন আমরা একবার দেখে নেব এই অ্যাকেরন রিভার এর ব্যাপারে। এই যে অ্যাকেরন, ইন দ্য এনশিয়েন্ট গ্রিক মাইথোলজি অ্যাকেরন ইজ নোন টু বি এ রিভার অফ দ্য যন্ত্রণার নদী, অ্যান্ড ওয়াজ ওয়ান অফ দ্য ফাইভ রিভার্স অফ দ্য গ্রিক আন্ডারওয়ার্ল্ড। এই পাঁচটা যে আন্ডারওয়ার্ল্ডের নদীর কথা, তার মধ্যে স্টাইক্স একটা, এটা একটা, বাকিগুলোর নামগুলো ভুলে গেছি, আমি আগের দিনকে দেখিয়েছিলাম। তো এই পাঁচটা নদীর মধ্যে একটা হচ্ছে এই অ্যাকেরন, যন্ত্রণার নদী, বুঝতে পেরেছ? এই গ্রিক সিভিলাইজেশনে এই যে আন্ডারওয়ার্ল্ড যেতে গেলে, এই যে গ্রিক আন্ডারওয়ার্ল্ড বলতে ইনফার্নোতে যেতে গেলে এই যন্ত্রণার নদী টপকে যেতে হয়, যেখানে মানুষ সবকিছু ভুলে যায়। এবং পিন্ডার, স্কাইলেস, ইউরিপিডিস, প্লেটো প্রত্যেকের লেখার মধ্যে হিস্টোরিক্যাল রেফারেন্স হিসেবে এই অ্যাকেরনের কথা এসছে, দান্তের ইনফার্নোতে অ্যাকেরনের কথা এসছে। এই টিউমিড রিভার বলতে এলিয়ার বোঝাতে চাইছেন এই অ্যাকেরন নদী। সাইটলেস আনলেস দ্য আইজ রিঅ্যাপিয়ার অ্যাজ দ্য পারপিচুয়াল স্টার মাল্টিফোলিয়েট রোজ অফ ডেথস টুয়াইলাইট কিংডম দ্য হোপ অনলি অফ দ্য এম্পটি ম্যান। বলছে সাইটলেস, বলছে এই নদীর সামনে গিয়ে, এই অ্যাকেরন নদীর সামনে উই উইল বি সাইটলেস, আমাদের কোনো দৃষ্টিশক্তি তো নেই, আমরা অন্ধ হয়ে গেছি। Unless the eyes reappear, যদি না আমাদের আবার নতুন করে চোখ গজিয়ে ওঠে, নতুন করে চোখ গজিয়ে ওঠা বলতে স্পিরিচুয়াল রিইনকার্নেশন, নতুন করে স্পিরিচুয়াল রিভাইভাল যদি আমাদের মধ্যে না আসে, তাহলে কিন্তু পৃথিবী ধ্বংস হবে। এই রেফারেন্স পয়েন্টে এরিয়াট অ্যারাইভ করতে চাইছেন। The eyes reappear, যদি না আমাদের আবার চোখ আসে, as the perpetual star multifoliate rose. What is multifoliate rose? Multifoliate মানে এক ধরনের বেসিক্যালি দান্তের যে কথাটা, এই রোজ হ্যাজ মেনি পেটালস, হিয়ার এলিয়ট এগেইন রেফারিং টু দান্তে অ্যালিগিরি। যেটা ঘটেছিল সেটা হচ্ছে ইন দান্তেস প্যারাডিসো, আমরা বলেছি আগেই যে দান্তে অ্যালিগিয়ারির এই যে ডিভাইন কমেডি তিনটে ভাগে বিভক্ত, একটা হচ্ছে ইনফার্নো, একটা হচ্ছে পুরগাটোরিও, একটা হচ্ছে প্যারাডিসো। ইন দান্তেস প্যারাডিসো দ্য ফাইনাল ভিশন অফ দ্য প্যারাডাইস, দান্তের যে ফাইনাল ভিশন অফ দ্য প্যারাডাইস, দান্তের যে ভিশন অফ দ্য প্যারাডাইস ইজ অফ আ ফ্লাওয়ার মেড আপ অফ সেন্টস, এঞ্জেলস অ্যান্ড আদার এক্সাম্পলস অফ দ্য গুডনেস অ্যান্ড ভার্চু। তার যে নিজস্ব পৃথিবী, দান্তের যে পৃথিবী, সেই পৃথিবীতে অনেক ধরনের সেন্ট, এঞ্জেল এবং অনেক ধরনের মানে ভেরিয়াস ফর্মস অফ দ্য এঞ্জেল সেখানে আছে, এবং তাই এটা অনেকটা ওই মাল্টিফলিয়েট রোজের মতো, মানে অনেকগুলো যেরকম ফুলের পাপড়ি থাকে সেরকম অনেক এঞ্জেল, অনেক সেন্ট। মাথায় রেখো খ্রিস্টানিটিতে কিন্তু সেন্ট এবং এঞ্জেল অনেক আছে, কিন্তু গড একটাই। The community of the heaven is like a rose with petals made of people. The community of the heaven is মানে স্বর্গ বলতে এই মাল্টিফলিয়েট রোজের মতো অনেকগুলো বিভঙ্গ দিয়ে তৈরি এই এই গোলাপ, যার অনেকগুলো পাপড়ি রয়েছে। And multifoliate rose বলতে দান্তে also compares it to the Virgin Mary, the mother of the Jesus, to a rose. রোজের সঙ্গে মেরির প্রচুর প্রচুর কম্পারিজন রয়েছে। খুবই ইন্টারেস্টিংলি আমরা যদি সার্চ করি হচ্ছে অর্ডার অফ এঞ্জেলস ইন CHRISTIANITY, তোমরা খানিকটা এটা পড়েছো প্যারাডাইস লস্টে, কিন্তু একটু ভালো করে পড়লে বুঝতে পারবে। হায়ারার্কি অফ দ্য এঞ্জেলস যদি দেখো তোমরা প্যারাডাইস লস্টে চেরুবিম, সেরাফিম এদের নাম শুনেছো তো? ভার্জিন, একটা বিখ্যাত একটা ছবি, এই ফ্রান্সিসকো বত্তিশ এর নিয়ে আঁকা, 1475 ন্যাশনাল আর্ট গ্যালারি লন্ডনে,
দেখতে পাচ্ছ যে এই যে অলমোস্ট দ্য ভিশন অফ দ্য হেভেন ইজ অলমোস্ট লাইক আ মাল্টিফোলিয়েট রোজ, মানে প্রায় কিন্তু এই ফুলের পাপড়ির মতো, আর এখানে ভার্জিন মেরি আর এখানে জিসাস। এবার এই যে তুই তোমরা জুডাইজমে এবং খ্রিস্টানকে এই যে এঞ্জেলজি, খ্রিস্টান এঞ্জেলজি দেখো, দেখো সেরাফিম সেটানকে ছিল, সেটান ছিল সেরাফিম, আর বিলজিবাব ছিল চেরুবিম, তার তলাতে থাকে থ্রোনস, থ্রোনস হচ্ছে এটা হচ্ছে হাইয়েস্ট অর্ডার অফ দ্য এঞ্জেল, মানে একদম মানে আমরা যাকে বলি জেনারেল, তারপরে যাকে আমরা বলি কর্নেল, এই লেভেলের, তার তলায় মিডল অর্ডার আছে ডমিনিয়ন ভার্চুস এবং পাওয়ার্স, এগুলো হচ্ছে বিভিন্ন এঞ্জেলদের নাম, বিভিন্ন পরীদের নাম, আর একদম লোয়েস্ট অর্ডারে আছে প্রিন্সিপ্যালিটিস, আর্কএঞ্জেলস, দেখো অনেকগুলো আর্কএঞ্জেলদের রেফারেন্স রয়েছে, এবং তারপরে শেষে এঞ্জেল। ফলে এঞ্জেল কিন্তু একেবারে শেষে, তার উপরে এতগুলো অর্ডার রয়েছে, এবং শেষ হচ্ছে সেরাফিম দিয়ে। এই যে দিস ইজ অ্যানাদার অ্যাকচুয়ালি ব্যাপটিস্ট্রি অফ দ্য ফ্লোরেন্স, এই যে ইউরোপিয়ান রেনেসাঁসের, রেনেসাঁস তো শুরু হয়েছিল ফ্লোরেন্স দিয়ে, আমি রেনেসাঁস নিয়ে একদিন হয়তো কিছু একটা বলবো, অত্যন্ত ইম্পর্টেন্ট একটা টপিক ইউরোপিয়ান হিস্ট্রিতে, আমি একটা ভিডিও করে তোমাদেরকে দেবো, আমার ইচ্ছে রয়েছে রেনেসাঁসের উপরে করার। তো দিস ইজ দ্য সিলিং মোজাইক অফ দ্য ব্যাপটিস্ট্রি ইন ফ্লোরেন্স, ফ্লোরেন্সের যে ওপরের যে ডোমটা আছে, ওই উপরের যে মানে একদম ছাদের ওপরের জায়গাটাতে এইরকম প্রচুর এঞ্জেলদের ছবি আছে, অলমোস্ট লাইক অ্যান মাল্টিফোলিয়েট রোজ, মানে বহু পাপড়ির গোলাপের মতো যেন দেখতে লাগছে। এই যে অক্টাগন, অক্টাগন মানে আটটা সাইড রয়েছে, হ্যাঁ এই অক্টাগনে এই সেভেন অর্ডার্স অফ দ্য আর্কএঞ্জেলকে এখানে ডিসক্রাইব করা হয়েছে। বলো পরিষ্কার? বেশ, ফেরত আসছি আমরা দ্য আইস, আনলেস দ্য আইস রিঅ্যাপিয়ার, যদি চোখ আবার খোলে, অ্যাজ দ্য পারপিচুয়াল স্টার, পারপিচুয়াল মানে ইটার্নাল, যে স্টার কোনোদিন ধ্বংস হয় না, যদি সত্যি আমাদের স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং হয় তাহলে হয়তো আমাদের এই পৃথিবী ধ্বংস হবে না। ভার্জিন মেরি কি বলেন সব জায়গাটার উপর? অনেকেই এই মাল্টিফোলিয়েট রোজের সঙ্গে দান্তে ভার্জিন মেরিকে কম্পেয়ার করে, আবার মাল্টিফোলিয়েট রোজ বলতে এই যে ডিফারেন্ট অর্ডার্স অফ দ্য এঞ্জেলস, ডিফারেন্ট অর্ডার্স অফ দ্য সেন্টস, অনেক তো সেন্ট রয়েছে ক্রিশ্চিয়ানিটিতে, যারা যারা মানে যারা বলতে পারি আমরা শুদ্ধ পুরুষ অনেকে রয়েছে, এই যে স্যামসন ইজ ওয়ান অফ দ্য সেন্টস। এবার এই এদেরকে মাল্টিফোলিয়েট রোজ হিসেবে দান্তে রেফার করছেন, আবার রোজের যে ইমেজ এটা সেটা দান সেটা দান্তে ভার্জিন মেরির ক্ষেত্রে ব্যবহার করছেন। সো বলছি Assumption of the Virgin, Francesco Botticelli naka bikkhato chobi, eikhane eikhane Virgin Mary, eikhane Virgin Mary, Assumption of the Virgin, Francesco Botticelli, Mary to virgin chilo, virgin mother, jekono sexual activity te engaged na hoye has actually become a mother, Florence naka bikkhato chobi, okay, ebong eigulo prottekta kintu Italy tei aka hocche। আমি রেনেসাঁস নিয়ে কয়েকদিন একটু মানে একটা ভিডিও বানাবো বলে ভাবছিলাম, তাই আমি একটা মানে পাওয়ার পয়েন্ট রেডি করছিলাম। যে তোমরা যদি দেখো এই এই যে ফ্লোরেন্সে প্রথম তো রেনেসাঁস শুরু হয়, মানে ইটালির ফ্লোরেন্সে প্রথম রেনেসাঁস শুরু হয়, এবং এই ফ্লোরেন্সে যে বিরাট বড় বড় যে গির্জাগুলো, এই যে ডোম স্ট্রাকচার গির্জা, এই গির্জার এইখানে যে এই যে এই যে এই যে স্ট্রাকচারটি ডোম লাইক স্ট্রাকচার, এইখানে ছবিগুলো আঁকা হতো বেসিক্যালি, মিকেল অ্যাঞ্জেলো থেকে শুরু করে সবাই যারা আঁকা আঁকি করেছে তারা এইখান থেকেই আঁকাটা শুরু করেছেন, মানে গির্জার ওপরের যে অংশগুলো। এবং তোমরা এগুলোকে বলা হতো, এগুলোকে কি বলা হতো, এগুলোকে বলা হতো ফ্রেস্কো, FRESCO। ফ্রেস্কো মানে কি? ফ্রেস্কো হচ্ছে বেসিক্যালি প্লাস্টার অফ প্যারিস এর মতো, যেটা ওয়ালের মধ্যে আঁকা হয় তাকে ফ্রেস্কো বলা হয়। এবং মিকেল অ্যাঞ্জেলো সেই বিখ্যাত যে ছবি, যে ভগবানের সঙ্গে দ্য বার্থ অফ দ্য অ্যাডাম, মানে প্রথমবার অ্যাডামের জন্ম হচ্ছে, যে ঈশ্বর আর বার্থ অফ দ্য অ্যাডাম, ইটস আ ভেরি ভেরি ফেমাস পেন্টিং। এই যে
birth of the Adam, প্রথম মানুষের জন্ম, and this is the Abraham. Abraham হচ্ছে বলা হয় যে the father figure of the Christianity. এবার একটু ভালো করে দেখলে বুঝতে পারবে, দেখো এইখানে যে স্ট্রাকচারটা আছে এটা কিন্তু ব্রেনের মতো, অলমোস্ট লাইক দ্য হিউম্যান ব্রেন, অনেকটাই মানুষের ব্রেনের মতো দেখতে। অর্থাৎ মানে মানুষের ব্রেনের মধ্যেই এক ধরনের স্পিরিচুয়াল পটেনশিয়ালের কথা হয়, তো এটা অনেকে ইন্টারপ্রেট করেন, মাইকেল এঞ্জেলো এর কথা বলেছে। ফ্রেস্কো হচ্ছে ইজ আ টেকনিক অফ ম্যুরাল পেইন্টিং এক্সিকিউটেড আপন আ ফ্রেশলি লেড লাইন প্লাস্টার, প্লাস্টারের উপরে জল রং দিয়ে আঁকার যে পদ্ধতি তাকে ফ্রেস্কো বলা হয়। মিকেল এঞ্জেলো থেকে শুরু করে মানে সেই সমস্ত রেনেসাঁস আর্টিস্টরা কিন্তু এই ফ্রেস্কোই বেশিরভাগ ক্ষেত্রে এঁকেছিলেন। তোমরা যদি কোনোদিন ইউরোপ যাও অবশ্যই যাবে, তো এই যত ইউরোপিয়ান চার্চ দেখবে, ইতালি, তারপরে ফ্রান্স, সেখানে এই অসাধারণ অসাধারণ এই পেন্টিং গুলো চার্চের গায়ে কিন্তু আঁকা আছে, একবার দেখলেই চোখ সার্থক। বেশ ফেরত আসছি, ঠিক আছে? হ্যাঁ স্যার। বেশ, মাল্টিফলিয়েট রোজ অফ ডেথস, টুয়াইলাইট কিংডম, দ্য হোপ ওনলি অফ দ্য এমটি ম্যান, বলছে এই যে মৃত্যুর টুয়াইলাইট কিংডম, টুয়াইলাইট রেফারিং টু দ্য, আমি আগেই বলেছি মিটিং পয়েন্ট, গোধুলি বেলা, মানে গোধুলি কাকে রেফার করে, রাত্রি এবং তার সঙ্গে সঙ্গে যে দুপুর মানে দিন, তার দুটো কানেকশন পয়েন্ট হচ্ছে টুয়াইলাইট অফ ডেথস, টুয়াইলাইট কিংডম রেফারিং টু মৃত্যুর যে গোধুলি উপত্যকা, মানে অলমোস্ট উই আর অলমোস্ট অন দ্য ভার্জ অফ বিং ডেড, সেইখানে আমাদের প্রায় মৃত্যু হয়ে এসছে, সেখানে আমাদের একমাত্র আশা কি, হোপ অনলি অফ দ্য এমটি ম্যান, আমরা তো এমটি, আমাদের উইয়ার দ্য হলোম্যান, আমাদের ভিতরে কিন্তু নেই, তো তো আমরা কি আশা রাখতে পারি, অনলি অফ দ্য এমটি ম্যান, আর অন্য কিছু আশা নেই, আবার নতুন করে ক্রাইস্টের জন্ম হওয়ার কোনো, নতুন করে একটা মেজায়ার জন্ম হওয়ার কোনো সম্ভাবনা নেই। মেজায়া, যাকে আমরা বাংলায় বলি মসিহা, এখান থেকে একটা কনসেপশন আসছে মেজায়ানিক টাইমের, মেজায়া, MESSIAH, মেজায়া, মেসায়া রেফারিং টু MESSIAH, মেসায়া, the promised deliverer of the Jewish nation, prophesied in the Hebrew Bible, basically Messiah was the leader regarded as the savior of a particular country, the group, তাকে মেসায়া বলা হয়। গৌতম বুদ্ধ, জিজাস ক্রাইস্ট, এরা সবাই মেসায়ার পর্যায়ে পড়ে, একজন রিলিজিয়াস লিডার, কিন্তু এই পৃথিবী রিলিজিয়াস লিডার তৈরি করতে পারবে না, এখানে একমাত্র আশা কি, অফ দ্য এমটি ম্যান, ফাঁকা হলো ম্যান, আর অন্য কোনো আশা নেই। সেকশন ফাইভ আমরা যাব, সেকশন ফাইভ শুরু হচ্ছে একটা চিলড্রেন্স ভার্স দিয়ে, একটা চিলড্রেন এর বিখ্যাত ভার্স রয়েছে, হিয়ার উই গো রাউন্ড দ্য মালবেরি বুশ, এই মালবেরি বুশের একটা আমরা বলতে পারি প্যারোডি করেছে প্রিকলি পিয়ার, হিয়ার উই গো রাউন্ড দ্য প্রিকলি পিয়ার, প্রিকলি পিয়ার, প্রিকলি পিয়ার, হিয়ার উই গো রাউন্ড দ্য প্রিকলি পিয়ার অ্যাট 5 o'clock ইন দ্য মর্নিং, ভালো করে খেয়াল করো, হিয়ার উই গো রাউন্ড দ্য প্রিকলি পিয়ার, প্রিকলি পিয়ার মানে কি, কোনো মানে হয় না, একটা এক ধরনের কনসেপশন হয়, এনি ওয়ান প্রিকলি পিয়ার, এক ধরনের, এক ধরনের প্লান্টও হয় প্রিকলি পিয়ার, এই যে এক ধরনের ফল, বারবেরি ফিগ বলা হয়, মানে এক ধরনের ফল, মানে যার ভিতরে তার চারপাশে খালি কাঁটা, তার ভিতরে ফল রয়েছে, মানে অ্যাকচুয়ালি কাঁটা পেরিয়ে ফলে যাওয়া খুব মুশকিল হয় আমাদের জীবনের মতো, যে চারপাশটা খুবই কাঁটা কিন্তু ভেতরে গেলে হয়তো ফল রয়েছে, কিন্তু এইখানে এই পার্টিকুলার কনটেক্সটে এলিয়ট যে কাজটা করেছেন সেটা হচ্ছে যে আমরা দেখে নেব প্রিকলি পিয়ারের অ্যালিউশনটা, ইটস বেসিক্যালি আ প্যারোডি হুইচ কম্বাইন্স আ লাইন ফ্রম দ্য চিলড্রেন সং, হিয়ার উই গো রাউন্ড দ্য মালবেরি বুশ, দিস ইজ আ ওয়ে উই ক্ল্যাপ আওয়ার হ্যান্ডস উইথ দ্য ফ্রেজ আ ওয়ার্ল্ড উইদাউট এন্ড, মানে ব্যাপারটা কি, মানে এলিয়ট এখানে বলছেন যে here we go around the prickly pear, here we go around the bachchara khele na children verse, je amra korbo joy bole ekhe oporer shonge char pashe ghure ghure khelche, to Eliot bolche ar kichu korar nei, this is the last stage of the humanity, amra kebol matro ei here we go around the mulberry bush er moddhe moto kore amra bolte pari here we go around the prickly pear, ei prickly pear, pear mane prick kora mane khocha dewa, ar pear is referring to mane মানে এখানে এখানে পিয়ার বলতে কিন্তু PWR, যে বন্ধুত্বের দিকে যে অ্যালিউশন সেখানে রেফার করছেন, আমরা মানে আমাদের আমরা কেবলমাত্র একে অপরের হাত ধরে বলতে পারি যে আমাদের পৃথিবী শেষ হয়ে গেছে, হিয়ার উই গো রাউন্ড দ্য প্রিকলি পিয়ার, হিয়ার উই গো রাউন্ড দ্য প্রিকলি পিয়ার অ্যাট 5 o'clock ইন দ্য মর্নিং,
ভালো করে খেয়াল করো আমি আগেই বলেছি 6 o'clock এলিয়টের কাছে একটা অদ্ভুত অস্পিশিয়াস টাইম অফ দ্য এলিয়েনেশন যেখানে মানুষের মানুষ মানুষের থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয় এই 6 o'clock যেখানে দুটো কাঁটা একে অপরের সবথেকে দূরত্বে থাকে মানে 5 o'clock মানে একেবারে সম্পূর্ণ ডিসকানেকশন হওয়ার আগে সকাল 5টার সময় হেরি গোরাউন্ড দ্য প্রিকলি পিয়ার আমরা গাইছি কেন গাইছি বলে এলিয়টের সেই বিখ্যাত লাইন যেটা বিভিন্ন জায়গাতে কোটেড হয়েছে between the idea and the reality idea মানে কোনো কিছু ধারণা কনসেপশন কোনো কিছু ধারণা and the reality ধারণাকে বাস্তবায়িত করতে কি লাগে execution থেকে execute করতে হয় আমার ধারণা আমি একটা বিরাট বড় ব্রিজ বানাবো তাহলে তো ব্রিজ তৈরি হবে না আমার ধারণা আমি দারুণ ক্লাস নেব আমাকে তো ক্লাস নিতে হবে between the idea and the reality between the motion and the act falls the shadow motion মানে আমার movement and the act আমি যে কাজটা করব ultimately কেবলমাত্র body movement দিয়ে কাজ হবে না কাজটা করতে হবে between the motion and the act falls the shadow তার মধ্যে ছায়া পড়ে গেল falls the shadow is a biblical word যে মানে সেই কাজটা হলো না এটা আমাদের চিরকাল হয় between the conception and the creation এই যে এরপরই বলবে between the conception and the creation between the emotion and the response falls the shadow তোমার যে চিন্তা ভাবনা এবং যেটা তৈরি হলো between the emotion and the response তুমি কাউকে ভালোবাসো কিন্তু সেই সময় ঘুরিয়ে ভালোবাসে না ভাষা সম্ভব নয় ফলে ইমোশন তৈরি হলে তার রেসপন্সও থাকতে হবে falls the shadow ফলে আমাদের প্রত্যেকটা কাজকর্ম কোনোদিন বাস্তবে ট্রান্সলেটেড হচ্ছে না between the motion and the act falls the shadow for thine is the kingdom এইগুলো প্রত্যেকটা বাইবেলের শব্দ thine is the kingdom for thine is the kingdom is a reference to the bible এখানে রেফার করা হচ্ছে মানে ঈশ্বরকে রেফার করা হচ্ছে ঈশ্বরের বিরাট বড় ক্ষমতার কথা এখানে বলা হচ্ছে যে মানে তুমি এই সমস্ত শক্তির আধার for thine is the kingdom কিন্তু তা সত্ত্বেও আমাদের আইডিয়া এবং রিয়েলিটির সঙ্গে আমাদের মোশন এবং অ্যাক্টের মধ্যে falls the shadow shadow পড়ছে between the conception and the creation ভাবনা চিন্তা এবং ক্রিয়েশনের মধ্যে between the emotion and the response falls the shadow life is very long এই যে এইটা কিন্তু একটা লাইন যে for thine is the kingdom life is very long for thine is the kingdom এটা কিন্তু বাইবেলে পর পর আছে ফলে মাঝখানে মাঝখানে এই বিবলিক্যাল ওয়ার্ডস গুলো এরিয়া ঢুকিয়ে দিয়েছেন বাইবেলকে মনে করাতে আমাদের মানুষের মধ্যে যে যে হারিয়ে যাওয়া স্পিরিচুয়াল থিংকিং সেটাকে মনে করাতে দেখবে এই ওয়ার্ডস গুলো এই যে লাইন গুলো এইগুলো কিন্তু এই লাইনের সঙ্গে খাপ খাচ্ছে না একেবারেই মানে সামঞ্জস্যপূর্ণ নয় মাঝখানে গেলে জোর করে ঢুকিয়ে দেওয়ার একটা চেষ্টা এটা বলছেন এরপরে একই জিনিস কন্টিনিউ করছেন between the desire and the spasm spasm মানে so orgasm between the desire and the spasm spasm বলতে অনেক ক্ষেত্রে রেফার করা হয় এই মাসলের যে বডির মধ্যে যে ভয়ঙ্কর লাগা তাকে স্পাজম রেফার করে মানে ইচ্ছা ডিজায়ার এন্ড দ্য স্পাজম সেই ইচ্ছাকে অ্যাকচুয়ালাইজ করার জন্য সেক্সুয়াল ডিজায়ার থাকে ধরুন তাকে অ্যাকচুয়ালাইজ করার জন্য যে ধরনের চিন্তা ভাবনা সেটা নেই বুঝতে কেবলমাত্র ডিজায়ার থাকে ধরুন বিটুইন দ্য ডিজায়ার এন্ড দ্য স্পাজম বিটুইন দ্য পোটেন্সি এন্ড দ্য এক্সিস্টেন্স পোটেন্সি মানে পোটেন্সিয়াল এবিলিটি এবিলিটি থাকলেই হলো না তাকে বাস্তবায়িত করার জন্য তাকে মানে একটা মানুষের পোটেন্সিয়াল থাকলেই সে আর একটা মানুষের জন্ম নিতে পারবে না অস্তিত্ব তৈরি করতে পারবে না between the potency and the existence between the essence and the descent essence মানে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস descent মানে কোন জিনিস যদি তলার দিকে চলে গিয়ে তাকে descent বলা হয় ascent এবং descent between the essence and the descent falls the shadow which between the desire আমার ইচ্ছা and the spasm সেটা অ্যাকচুয়ালাইজ করা between the potency ক্ষমতা এবং সেই সেই ক্ষমতার বাস্তব অস্তিত্ব between the essence যেটা আমার মধ্যে হয়তো আছে ক্ষমতা essence important essentiality and the descent কিন্তু সেখান থেকে পতন ঘটছে falls the shadow for thine is the kingdom সকলই তোমার ইচ্ছা for thine is the kingdom বলে এটা কন্টিনিউ করছেন for thine is life is for thine is the এই বাইবেলের বিখ্যাত কথা তুমি আছো বলেই আমি আছি তুমি বলতে ঈশ্বর thine referring to thou you basically you বলতে ঈশ্বর for thine is the archaic form of the you for thine is life is for thine is the tomar jonnoi jibon ache tomar jonnoi bole
এটা এটা কিন্তু বাইবেলের বিখ্যাত কথা যেখানে স্পিরিচুয়াল অ্যাওয়াকেনিং এর কথা বলা হয়েছে যেখানে মানুষের মধ্যে এক ধরনের আধ্যাত্মিক চিন্তা জাগরিত হবে কিন্তু লেখক বলছিল সবকিছু হচ্ছে না বলে এখানে কিন্তু থেমে গেল এই লাইনটা এটা হঠাৎ করে জাঙ্ক এটাকে বলা হয় শাডারিং এন্ড ধাক্কা দিয়ে যেন কোন একটা গাড়ি থামলো বলে ফর দাইন ইজ দ্য কিংডম ফর দাইন ইজ লাইফ ইজ তোমার জন্যই জীবন তোমার জন্যই পৃথিবী বলতে গিয়ে থামলো থেমে লেখক বলছেন না এসব কিচ্ছু হবে না এই পৃথিবীতে কোনো স্পিরিচুয়াল অ্যাওয়াকেনিং নেই দিস ইজ দ্য ওয়ে দ্য ওয়ার্ল্ড এন্ডস দিস ইজ দ্য ওয়ে দ্য ওয়ার্ল্ড এন্ডস দিস ইজ দ্য ওয়ে দ্য ওয়ার্ল্ড এন্ডস নট উইথ আ ব্যাং বাট উইথ আ হুইম্পার পৃথিবীটা ধুম করে নয় ফুস করে শেষ হয়ে গেল এটাই এইভাবেই ট্রান্সলেট করেছিলেন সুভাষবাবু এই বিষ্ণু দে এই কবিতা ট্রান্সলেট করেছিলেন তিনি এভাবেই ট্রান্সলেট করেছিলেন পৃথিবীটা ধুম করে নয় ফুস করে শেষ হয়ে গেল ব্যাং বলা হয় ফিজিসিস্টরা বলে এই পৃথিবী শুরু হয়েছে উইথ আ বিগ ব্যাং তাই তো এই নক্ষত্র মন্ডলীর সঙ্গে একে অপরের এই ধূলিকণা এইগুলোর মধ্যে দিয়ে শুরু হয় বিগ ব্যাং যেটাকে বিগ ব্যাং থিওরি বলা হয় It's a cosmological theory that how the universe is created. The universe is created with a big bang and a bhayankar bishphoroner moddhe diye ei prithibi toiri hoyeche. It's a cosmological model. The model describes how the universe expanded from an initial state of the high density and temperature. Ei bhayankar temperature theke kemon kore ekta cosmic microwave er moddhe diye radiation diye ei prithibi toiri holo. Tar description ei big bang theory bole kintu লেখক বলছেন এই পৃথিবী কিন্তু বিগ ব্যাং দিয়ে শেষ হবে না বাট উইথ হুইম্পার ফুস করে হয়তো শেষ হয়ে গেলে কোন শব্দ না করে এই পৃথিবীর শেষ হবে দ্য ওয়ার্ল্ড এন্ডস নট উইথ আ ব্যাং বাট উইথ হুইম্পার সো বেসিক্যালি এই যে বিখ্যাত এই যে হুইম্পার এই কথাটা এলিয়ট পসিবলি হ্যাড অ্যান মাইন্ড টু দ্য লাইন্স ফ্রম দ্য পোয়েম অফ দ্য ড্যানি ডিভার 1892 সালে রুডিয়ার্ড কিপলিং একটা পোয়েম লেখেন সেখানে হুইম্পার শব্দটা অনেকবার ইউজ করেন What's what whimpers over it, said flies on the parrot. Shekhante kothi whimper shabdota Eliot likhechilen. Phole Eliot's use of the word has actually a personal resonance. Ane ki bole 1933 sale Eliot jokon Milton Academy theke graduation korchen mane school laki old preparatory school theke pass korchen tokhon ei academy-r oneke mane mukher kothar moddhe chilo je whatever you do don't whimper tumra jai koro na keno mane shobdo koro na phusphus kore শব্দ করো না ফলে এই শব্দটা হয়তো এলিয়ট ওই সময় থেকে শিখেছিল এবং এই সময় ইউজ করে ফলে আমাদের কবিতা শেষ হচ্ছে পৃথিবীর শেষ দিয়ে এমন একটা পৃথিবী যার যেখানে যেখানে গডের বা ঈশ্বরের ক্ষমতা কিন্তু আস্তে আস্তে কমে আসছে এবং পৃথিবী দুম করে নয় ফুস করে হঠাৎ করে শেষ হচ্ছে সো এই পোয়েমের শেষ দিকটা যদি আমরা এক্সপ্লেন করি যে দিস হুইম্পার রেফার্স ব্যাক টু দ্য হলোমেন দেমসেলভস হু আর নট লস্ট ভায়োলেন্ট সোলস দের ইজ নাথিং ড্রামাটিক অর গ্র্যান্ড অ্যাবাউট দেম তাদের মধ্যে কিছু গ্র্যান্ড নেই যে পৃথিবীটা যেরকম মানে গ্র্যান্ডলি শুরু হয়েছিল এই একটা কসমোলজিক্যাল ওয়েভ দিয়ে এইভাবে কিন্তু শেষ হবে না শেষ হবে খুবই সহজভাবে ফুস করে দে আর জাস্ট স্লোলি ফেডিং অ্যাওয়ে আস্তে আস্তে তারা ফেড হয়ে যাবে লুজিং দেয়ার ক্যাপাসিটি টু অ্যাক্ট ইন দ্য ওয়ার্ল্ড ইভেন টু রিপিট দ্য টেক্সট অ্যান্ড কোটেশনস দে হিয়ার দ্য স্পিকার অফ দিস লাইন্স ইজ দাস ইমাজিনিং দ্য অ্যাপোক্যালিপস দ্য এন্ড অফ দ্য ওয়ার্ল্ড বাট ইনস্টেড অফ এন্ডিং ইন ফায়ার অর ইন আইস এই পৃথিবীটা অনেকে মনে করে ভয়ঙ্কর হবে শেষ হবে চারিদিকে আগুন পড়বে এলিয়ার সেরকম কিছু ইমাজিন করছেন না তুমি 2012 সিনেমাটা দেখে দেখো একটা অদ্ভুত অ্যাপোক্যালিপটিক ভিজন দিয়ে শেষ হচ্ছে পৃথিবী রিসেন্ট একটা সিনেমা বেরিয়েছে লিওনার্দো ডি ক্যাপ্রিওর ডোন্ট লুক আপ তোমরা কি দেখেছো ডোন্ট দেখেছো দেখেছো শেষ দিকটা দেখেছো কেমন করে পৃথিবী শেষ হচ্ছে হ্যাঁ স্যার একটু অন্য ড্রামাটিক অন্য ভাবে শেষ হচ্ছে সিনেমাটা সিনেমাতে লিও একটা কসমোলজিক্যাল সায়েন্টিস্টের চরিত্র অভিনয় করছে যে সে বলছে পৃথিবীটা একদিন শেষ হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি শেষ হবে এবং তাকে মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাডমিনিস্ট্রেশন কেউ পাত্তা দিচ্ছেন না এবং শেষ হচ্ছে পৃথিবী সেরকমই একটা ভাবে দুম করে মানে মানে খুব ভয়ঙ্কর ভাবে কিন্তু এলিয়ট এখানে এরকম কোনো আশা রাখছেন না সিনগুলো খুব সুন্দর করে দেখানো হয়েছে যে পৃথিবীটা কেমন করে শেষ হচ্ছে কিন্তু এখানে এলিয়ট এরকম কোনো আশা রাখছে না এলিয়ট বলছেন যে এরকম মানে কোনো হিউজ একটা বোম্বার্ডমেন্ট দিয়ে পৃথিবী শেষ হবে না হঠাৎ করে টুক করে শেষ হয়ে যাবে কারণ উই আর দ্য হলোমেন আমাদের এরকম পৃথিবী বিরাট বড়ভাবে শেষ করার এবিলিটিও নেই এই বক্তব্য দিয়ে টিএস এলিয়টের হলোমেন শেষ হচ্ছে
সকলকে ধন্যবাদ। আশা করছি এরিয়াটার হলমেন মোটামুটি পরিষ্কার হয়েছে নাকি বলো? হ্যাঁ স্যার পরিষ্কার স্যার। বেশ, এবার হচ্ছে প্রশ্ন, কি কি প্রশ্ন করতে পারে। আমার মতে যে প্রশ্নটা, মানে একটা প্রশ্নই তৈরি করো, বেসিক্যালি দুটো প্রশ্ন তৈরি করতে পারো। একটা হচ্ছে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন অফ দ্য হলোমেন, ক্রিটিক্যাল ক্রিটিক্যাল সরি অ্যাপ্রিসিয়েশন অফ দ্য হলোমেন, যেখানে পুরো এই পোয়েমটার একটা সামারি থাকবে। আর দু নম্বরটা হচ্ছে টাইটেল অফ দ্য হলোমেন, অনেক সময় পড়ে টাইটেল অফ দ্য হলো মেন। আর তিন নম্বর যে কোয়েশ্চেনটা পড়ে না, সেটা হচ্ছে ইউজ অফ বিবলিক্যাল ইমেজারি। খুব বেশি পড়ে না, কিন্তু যদি পড়ে বিবলিক্যাল ইমেজারি, কারণ কিন্তু প্রচুর পরিমাণে এখানে বিবলিক্যাল ইমেজারি পোয়েমে ইউজ করা হয়েছে। স্যামসন থেকে শুরু করে আমাদের ওই স্টোন ইমেজেস আর রেজ, যে স্টোন হিং, যে প্রচুর ইমেজারি। এই মোটামুটি তিন নম্বরের সরি 10 নম্বরের কোয়েশ্চেন। আর 5 নম্বরের কোয়েশ্চেন প্রচুর প্রচুর কিছু করতে পারে। এই যে ইউজ অফ দ্য ইমেজারি, যে লাইন তুলে কোয়েশ্চেন আসতে পারে বিবলিক্যাল ইমেজারি থেকে শুরু করে তোমার এমনি নন বিবলিক্যাল ইমেজারি সবই আসতে পারে। থিম অফ দ্য এমটিনেস এবং কালচারাল ডিকের কেমন করে তুলে ধরেছে সাংস্কৃতিক দিকে, অ্যাটমসফিয়ার অফ দ্য ফেথ অ্যান্ড দ্য ফেথলেসনেস, বিশ্বাস এবং বিশ্বাসহীনতা, এইগুলো করতে পারে। আমি তোমাদেরকে এই এই যে লিড চার্ট থেকে এই প্রত্যেকটা লাইনের যে ইন্টারপ্রিটেশন অফ দ্য হলোমেন, এটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, এটা অলরেডি ড্রাইভে রয়েছে, আমি আরেকবার দিয়ে দিচ্ছি এটা। এবং এই মঞ্জু জৈনের বইয়ের প্রত্যেকটা লাইনের ইন্টারপ্রিটেশন রয়েছে, লাইন 66-67 এর প্রত্যেকটা লাইনের ইন্টারপ্রিটেশন আছে, এটা তো আছে। এই দুটো আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, এই দুটো পড়লেই মোটামুটি হলোমেন তোমাদের রেডি হয়ে যাবে, যে কোনো উত্তরই মোরালেস লিখতে পারবে। বেশ স্যার গ্রুপে দিয়ে দেবেন? গ্রুপে দিয়ে দিচ্ছি, গ্রুপে দিয়ে দিচ্ছি। বেশ বেশ বলো, তাহলে মোটামুটি পরিষ্কার? হ্যাঁ স্যার এটা সব পরিষ্কার। ঠিক আছে, তাহলে আজকে আমি ক্লাস অফিসিয়াল ক্লাস রাখলাম। কারোর কোনো প্রশ্ন রয়েছে? বলো বলো, তাপস বলো। এরপরে কি পড়াবেন স্যার, লুকবে কি নাঙ্গা? এরপরে আমি পড়াবো হচ্ছে হিন স্বরাজ, ঠিক আছে? গান্ধীজির হিন স্বরাজটা পড়িয়ে নিই, কারণ ওটা বেশি ক্লাস আমার লাগবে না, ওটা পড়িয়ে নিই, তারপরে আমি লুকবে কি নাঙ্গা।